ঘুমাবার সময় নাক ও গলা দিয়ে ঠিকমতো শ্বাস বেরোতে না পারলে গলা ও নাকের আশেপাশের টিস্যুগুলো কাঁপতে থাকে, ফলে গর্জন বেরিয়ে আসে ক্ষণে ক্ষণে। নাক ডাকা বন্ধ করতে চাইলে 1. কাত হয়ে ঘুমানোর অভ্যাস করুন, চিত হয়ে শোবেন না। 2. ধূমপানের ফলে শরীরে অক্সিজেন ব্যবহারের ক্ষমতা হ্রাস পায়, ফলে বাতাস বের হবার পথ সংকুচিত হয়ে যায়, যার ফল হলো নাক ডাকা। তাই ধূমপান বর্জন করুন। 3. মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। পাকস্থলীতে বেশি মাত্রায় অ্যাসিডিটির সাথে নাক ডাকার সম্পর্ক আছে, তাই মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। 4. অতিরিক্ত ওজন কমান, বেশি ওজনের কারণে গলার পথ সরু হয়ে যেতে পারে। 5. নিয়মিত যোগাসন ও শরীরচর্চা করুন, এতে রক্ত সঞ্চালন ও হৃৎপিণ্ডের স্পন্দন বাড়ায়, এতে ঘুম ভালো হয়। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, বিশেষ করে অনুলোম বিলোম প্রাণায়াম করুন। 6. নিয়মিত বিছানা পরিষ্কার রাখুন, ধুলোবালি থাকলে শ্বাস প্রশ্বাসের সমস্যা হয় অনেকেরই। 7. দুশ্চিন্তা কমান, অতিরিক্ত কাজের চাপ কমাতে হবে, ঘুমোতে যাবার সময় দুশ্চিন্তা ঝেড়ে ফেলতে হবে, এতে ভালো কাজ হবে। 8. উঁচু বালিশে মাথা রেখে ঘুমিয়ে দেখতে পারেন। 9. ঠান্ডা লাগার কারণে নাক বন্ধ থাকলে ন্যাসাল স্প্রে দিয়ে শোবেন, তবে ন্যাসাল স্প্রে দেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। 10. অ্যালকোহল জিভের পেশিগুলোকে শিথিল করে দেওয়ার কারণে শ্বাস প্রশ্বাসের নালী সংকুচিত হয়ে পড়ে, আর এর থেকে শুরু হয় নাক ডাকা, তাই অ্যালকোহল পরিত্যাগ করুন। বন্ধুরা, যদি এসবের পরেও নাক ডাকা বন্ধ না হয়, তাহলে একজন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ বা ইএনটি স্পেশালিস্ট ডাক্তারকে দেখান। বর্তমানে লেজার রশ্মির মাধ্যমে নাকের ও জিহ্বার পেছনের শ্বাসনালীর সংকুচিত অবস্থা দূর করা যায়, আর এই অপারেশন খুব সময় সাপেক্ষও নয়। তবে এই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলুন।